আসসালামু আলাইকুম। যাদের বাসায় তীব্র গ্যাস সংকট তাদের জন্য শুভ খবর। একটি মোটর ফিটিং করুন এবং নিরবিচ্ছিন্ন গ্যাস ব্যবহার করুন খুব সহজে এবং অল্প দামে। দেখুন, মোটর ফিটিং করার আগে আমাদের চুলাগুলোর অবস্থা দেখেন কি অবস্থা। সামান্য একটু কোনো রকম জ্বলতেছে, চোখেও ভালো একটা বোঝা যায় না, দেখতে পারতেছেন। এবং মোটর ফিটিং করার পরে কি অবস্থা হয় সেটা দেখাবো ইনশাল্লাহ। প্রথমে একটু দেখেছেন, তারপরও ডিটেলস বলবো। আমাদের এখানে গ্যাস যখন না ছিল তখনকার অবস্থা হলো এই, কি অবস্থা ছিল, একেবারে কোনো রকম একটু জ্বলতেছে। তো আমরা যে মোটরটার কথা বলছি সেটা হলো এই যে মোটরটা, এটা একটা চায়না মোটর। তো এটা ফিটিং করতে আপনার কিছু লতা পাইপ লাগবে, গ্যাসের লতা পাইপ, আর কেলাম লাগবে 4টা। এই হলো এটা একটা মোটর, এবং একেবারেই কম ওয়াটের, মাত্র 18 ওয়াটের একটি মোটর। তো এটা আপনি কিনে ফিটিং করতে পারবেন। এটা হলো আমাদের ইনপুট, আর আগে সামনে যেটা দেখছেন ওটা হলো আউটপুট। এখানে দুই সাইড দিয়ে কানেকশন, একটা দিয়ে গ্যাসের মেইন পাইপের সাথে কানেকশন হবে, আর একটা দিয়ে চুলার সাথে কানেকশন হবে। তবে এই যে মাঝখানের যে জয়েন্টটা দেখছেন, অনেক মোটরে দেখা যায় এই জয়েন্টটাই লিক করে। তো যদি লিক করে, তো আপনি নেগেটিভ পজিটিভ যে গাম আছে এই গামটা দুইটা মিক্স করে তারপরে এই জয়েন্টের মাঝখানে দিয়ে নেবেন। তো দেওয়ার 3 ঘন্টা পরে আপনি মোটর চালাবেন, ইনশাল্লাহ কোনো লিক থাকবে না। তো আমাদের এখানে এটা একটা ছোট একটা মোটর, দেখেন একেবারে সিম্পল। জাস্ট গ্যাসের সাথে জয়েন দিবেন এবং কারেন্টের সাথে কানেকশন দিবেন। তো আমরা এখানে ফিটিং করছি অলরেডি, দেখেন কিভাবে ফিটিং করছি। আপনি ভালোভাবে দেখে থাকলে আপনি নিজেই ফিটিং করতে পারবেন, মিস্ত্রির প্রয়োজন হবে না। আর যদি রিস্ক মনে করেন তাহলে একজন মিস্ত্রি ডেকে নেবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। তো দেখেন আমরা এখানে ফিটিং করছি কিভাবে। আমাদের যে মূল যে গ্যাস লাইনটা, যেটা আমাদের মেইন লাইন, ওই লাইনের সাথে একটা পাইপ গেছে, চুলার সাথে একটা পাইপ গেছে। এই যে সামনের পাইপটা, এটা হলো আমাদের চুলার সাথে গেছে, এটা হলো আমাদের আউটপুট হিসাবে ধরতে হবে, কারণ এটা দিয়ে আউট হয়। এটা একবারে চুলার পিছনে এসে জয়েন্ট হয়েছে, দেখেন আপনি ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটা হলো ইনপুট, এটা হলো গ্যাসের মেইন লাইনের সাথে সংযোগ হয়েছে। তো আপনি খেয়াল করবেন, এটা পিছনে যে কালো একটা পয়েন্ট আছে মোটরের পিছন সাইডে, এখানে জয়েন্ট হবে ইনপুটটা, আর আউটপুটটা হবে সামনের পিতলের এই সাইডে। তো এটা ফিটিং করার পরে দেখেন আমাদের চুলাগুলা কেমন জ্বলে। আমরা এখন মেস মারতেছি, দেখেন দেখেন ইনশাল্লাহ কত গ্যাস। আর শুরুতে দেখছেন কোনো গ্যাস, আগুন চুলা দেখাই যায় না আগুন, এখানে দেখেন কত আগুন। আপনি একসাথে দুটো চুলা ব্যবহার করতে পারবেন, অথবা সিঙ্গেল চুলাও ব্যবহার করতে পারবেন। তবে এটা যখন যে ব্যবহার করবেন সিঙ্গেল ফ্যামিলির জন্য ভালো। যখন আপনি এটা মেশিনটা চালু করবেন তখন নিচে বা উপরে অন্য কোথাও গ্যাস পাবে না, সব টেনে নিয়ে আসবে। তো আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি আশা করি সাবস্ক্রাইব করবেন। তো যারা এটা ফিটিং করবেন খুব সাবধান, জয়েন্টগুলো খুবই সুন্দর দিতে হবে, কেননা প্লাস্টিক পাইপের জয়েন্ট যদি লিকেজ হয় তো দুর্ঘটনার সম্ভাবনা থাকবে। এবং খুবই অল্প মূল্যে এটা বাজারে পাবেন, মাত্র 1500 থেকে 2000 টাকার ভিতরে পেয়ে যাবেন। আনুষঙ্গিক আরও পাইপ টাইপ মিলে সর্বোচ্চ 2200-2300 টাকা খরচ হবে। তো এটা ব্যবহার করতে অবশ্যই একটা কারেন্টের পয়েন্ট লাগবে। দেখেন আমরা একটা আলগা তার বা মান্তি প্লাগ ব্যবহার করছি এখানে। আমাদের কিচেনে একটা পয়েন্ট ছিল, ওটার থেকে আমরা মোটরের লাইনটা নিয়ে আসছি। দেখেন এটা অল্প ভোল্টেজ, যে কোনো মাল্টিপ্লাগই হবে, সামান্য ভোল্টেজে চলে এটা। তো অবশ্যই এই যে সাইডের যে জয়েন্টটা যদি কোথাও লিক থাকে বা সম্ভাবনা থাকে, তাহলে এই জয়েন্টগুলাই এই নেগেটিভ পজিটিভ গামটা দিয়ে নেবেন। এটা আমি আবারও দেখালাম, কারণ যেহেতু গ্যাসের ব্যাপার সেহেতু এটা রিস্ক রাখা যাবে না। নেগেটিভ পজিটিভ দুইটা গাম একটা প্রিজে মিক্স করে সাইডের জয়েন্টটা সুন্দর করে মারে দেবেন। প্রয়োজনে যে কোনো জয়েন্টে মারতে পারেন, সকল ধরনের জয়েন্টে মারলে আপনার
ক্ষতি নেই লাভ ছাড়া। এই হলো আমাদের মোটর, যে মোটরটা ওটার বক্সটা। আপনি ইচ্ছা করলে স্ক্রিনশট মেরে নিতে পারেন অথবা ডাউনলোড করে ভিডিও নিতে পারেন। এটা আপনি নবপুর গেলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। চায়না মোটর, তবে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।